হ্যালো স্টুডেন্ট, শুনতে পাচ্ছ আমার কথা? ওকে ওকে ওকে, চল চল শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, আজকের ক্লাসের ব্যাপারে ক্লাসে আছি, পরে কল করো, ক্লাসে আছি। ওকে, হ্যাঁ, আজকে আমরা পড়বো কোর্স চ্যাপ্টার। আগের দিন সব ডিটেলস বুঝিয়ে দিয়েছি, কি কি কিভাবে করতে হয়, কি করবে কি না করবে সব বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা দেখবো হচ্ছে কোর্স চ্যাপ্টার, ঠিক আছে স্যার? তো দেখো, তোমাদের ক্ষেত্রে বায়োলজি খুব ডেপথে পড়তে লাগে না, তোমাদের মোটামুটি ইনফরমেশন জানলে তোমাদের পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা বায়োলজি পড়বো কিন্তু ইনফরমেটিভ হিসাবে। তো চলো ইনফরমেশন গুলো এক এক করে দেখে নেবো। বাংলা ইংলিশ বোথ থাকবে, দু ভাষাতেই থাকবে। এইটা খালি ইংলিশের পেজ, মানে বোঝা যাচ্ছে খুব ইজিলি, তো অসুবিধা নেই। বাদ বাকি সব বেঙ্গলি এবং ইংলিশ দু ভাষাতেই থাকবে, দেখে নিতে পারো। এখানে একবার বাংলা ইংলিশ দুই ভাষাতেই থাকবে, বাংলা ইংলিশ প্রত্যেকটা বাংলা ইংলিশ দু ভাষাতে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা পেজ বাংলা ইংলিশ দুই ভাষাতেই থাকবে, দেখে না? ওকে, ক্লিয়ার? তো চলো শুরু করা যায়, কেউ ঘাবড়াবে না দেখে স্যার বাংলায় পড়াচ্ছে না ইংলিশে পড়াচ্ছে সব দেখে ঘাবড়াবার কিছু। হ্যাঁ, দেখো, আমাদের যখন সেলে ঢুকবো, সেল ঢোকার আগে, সেলের চ্যাপ্টারে ঢোকার আগে আমাদের জানতে হবে সেল কি কি নিয়ে গঠিত হয়। ওকে, সেল কি মানে সেল কি কি নিয়ে গঠিত হয় এবং সেল আবিষ্কার কিভাবে হলো, আবিষ্কার দিয়ে আমাদের যাত্রা শুরু করতে হবে। তো সেল আবিষ্কার করার আগে সেল কি থেকে কি দিয়ে আবিষ্কার করা হলো সেটাও জানতে হয়। তো 1590 সালটা ইম্পর্টেন্ট নয়। হ্যান্স এবং জ্যাকারিয়াস জানসেন এই দুইজন বিজ্ঞানী প্রথম কম্পাউন্ড মাইক্রোস্কোপ, বা যেটাকে আমরা বলি জটিল মাইক্রোস্কোপ বা যৌগিক মাইক্রোস্কোপ, এটাকে মেনলি বলা হয় যৌগিক মাইক্রোস্কোপ, যৌগিক মাইক্রোস্কোপ আবিষ্কার করেন। বিজ্ঞানীর নাম কি? হ্যান্স এবং জ্যাকারিয়াস জানসেন। ওকে, রবার্ট হুক, রবার্ট হুক কি আবিষ্কার করেন? রবার্ট হুক কর্কের ছিপির মধ্যে কোষ আবিষ্কার করেছেন। কি করেছেন? কর্কের ছিপির মধ্যে কোষ আবিষ্কার করেন। কর্কের ছিপির মধ্যে কোষ আবিষ্কার করেন এটা কে করেন? রবার্ট হুক। তো ইনি যেটা করেছিলেন ডেড সেল আবিষ্কার করেছিলেন। ইনি যেটা আবিষ্কার করেছিলেন সেটা জীবিত কোষ ছিল না। তারপরে এলেন, এইটার সাল কিন্তু লাগে, রবার্ট হুকের সালটা খালি লাগে, অন্যগুলো সাল লাগবে। এরপরে আসে অ্যান্টন ভ্যান লিউয়েনহক। তিনি লিভিং সেল থ্রু সিম্পল মাইক্রোস্কোপ, মানে সরল মাইক্রোস্কোপের মাধ্যমে ঠিক আছে, সরল মাইক্রোস্কোপের মাধ্যমে কি আবিষ্কার করেন? আবিষ্কার করেন হচ্ছে লিভিং সেল। কি আবিষ্কার করেন? লিভিং সেল। এবং আরেকটা জিনিস আবিষ্কার করেছিলেন তিনি, অ্যান্টন ভ্যান লিউয়েনহক, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া। ওকে, ব্যাকটেরিয়া তিনি আবিষ্কার করেন। ওকে, ক্লিয়ার? ওকে, চল এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি, ম্যাথিয়াস লেইডেন, থিওডোর সোয়ান, রুডলফ ভিটচাউ, ঠিক আছে? এইগুলোর ব্যাপারে আসে। দেখো, ম্যাথিয়াস লেইডেন কি করেন? ডিসকভার প্ল্যান্টস আর মেড অফ সেলস। ম্যাথিয়াস লেইডেন কি তৈরি করেন? প্ল্যান্ট তৈরি করেন। ডিসকভার প্ল্যান্ট আর মেড অফ সেলস, কোষ দিয়ে তৈরি, মানে এই যে প্ল্যান্ট সেল কোষ দিয়ে তৈরি, মানে উদ্ভিদ কোষ কোষ দ্বারা তৈরি, কোষ দ্বারা তৈরি বা কোষ দ্বারা সৃষ্ট। এই কথাটি কে প্রথম বলেছিলেন? ম্যাথিয়াস লেইডেন বলে। ওকে, এরপরে আরেকজন বৈজ্ঞানিক এলেন, তিনি হলেন থিওডোর সোয়ান। তিনি বললেন প্রাণী কোষ কোষ দ্বারা সৃষ্ট। এখানে প্রাণী কোষ হয়ে গেছে, এক সেকেন্ড, উদ্ভিদ কোষ হয়ে গেছে, উদ্ভিদ কোষ দ্বারা সৃষ্ট তিনি বলেন। আর প্রাণী কোষ দ্বারা সৃষ্ট কে বলেন? এখন শুনে মনে হবে হাসি পাবে যে এটা আবার কোনো আবিষ্কার হলো, কিন্তু তখন এটা বড় আবিষ্কার ছিল। প্রাণী কোষ দ্বারা সৃষ্ট, এই কথাটা কি বলেন? এটা বলেন হচ্ছে থিওডোর সোয়ান। এবং পরে আরেকজন বৈজ্ঞানিক যার নাম রুডলফ ভিটচাউ, তিনি কি বলেন? তিনি একটা শব্দ বলেছিলেন,
শব্দটা কি? ওমনি সেলিউলা ই সেলিউলা, মানে প্রত্যেক কোষ তার পূর্ববর্তী কোষ দ্বারা সৃষ্ট। কোষ দ্বারা সৃষ্ট। ঠিক আছে, এই হলো আমাদের পার্ট। এই টোটালটা মিলে, এক সেকেন্ড লাইনটা বেরিয়ে গেল, এই টোটালটা মিলে এটাকে একটা জিনিস বলা হয়, এই তিনটে তত্ত্বকে একসাথে, এই তিনটে তত্ত্বকে একসাথে বলা হয় সেল থিওরি বা কোষ তত্ত্ব। সেল থিওরি বা কোষ তত্ত্ব। ঠিক আছে, অনেক জায়গায় খালি দুটো নাম পাবে, স্লেইডেন এবং সোয়ান। আসলে স্লেইডেন, সোয়ান এবং ভিটচাও তিনজনের তত্ত্বকে মিশিয়ে সেটাকে বলা হয় সেল থিওরি। কিন্তু পরীক্ষায় যদি থাকে স্লেইডেন এবং সোয়ান, তাহলে ওকে, ওটাতেই অ্যান্সার করবে। ওকে, সাউন্ড কেটে আসার কথাই নয়, রিজয়েন করো। যাদের সাউন্ডের প্রবলেম আসছে রিজয়েন করো। ওকে, ওকে, ক্লিয়ার। এইবার আমরা আসবো কি, সেল থিওরি আমরা দেখলাম। এই সেল থিওরি কে মেনে চলে না, এক্সেপশন, পরীক্ষায় কোশ্চেন দেয়। সেল থিওরি কে মেনে চলে না, এক্সেপশন কে? এক্সেপশন হচ্ছে ভাইরাস। ভাইরাস কোষতত্ত্ব বা সেল থিওরি মেনে চলে না, কারণ ভাইরাসকে কি বলা হয়? অকোষীয় বলা হয়, বা আसेल्युलर বা অকোষীয় বলা হয়। ওকে, ওকে, অকোষীয় বলা হয়। ওকে, চলো পরের বার। এরপর আসছি প্রোক্যারিওটিক সেল। প্রোক্যারিওটিক সেল, এই যে আমরা সেলে ঢুকলাম, এই সেলকে আমরা আবার দুভাগে ভাগ করি এর কোয়ালিটির উপর ভিত্তি করে। ঠিক আছে, কোয়ালিটি। এবার কোয়ালিটিটা কিসের উপর ভিত্তি করে হয়? কবেকার কোষ সেটার উপর ভিত্তি করে, আদি কোষ না নতুন কোষ। প্রোক্যারিওটিক কোষ, এই যে প্রো শব্দের অর্থ কি? প্রো মানে হচ্ছে আদি। ঠিক আছে, ক্যারিওটিক শব্দটা এসছে ক্যারিয়ন শব্দ থেকে। ক্যারিয়ন শব্দ থেকে, ক্যারিয়ন কথার অর্থ হচ্ছে নিউক্লিয়াস। ক্লিয়ার? পরের পেজে ইংলিশ আছে, চাপ নেই, ইংলিশে দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, আদারওয়াইজ সব বাংলাতে, সবাই বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, তো বুঝতে কোনো অসুবিধা হবে না। ওকে, হ্যাঁ, পিডিএফ দিয়ে দেবো, সেটা তোমাদের শুভময় স্যার যে গ্রুপটা বানাচ্ছেন ওটাই অ্যাড হয়ে যাও, শুভময় স্যারের গ্রুপে আমি দিয়ে দেবো। শুভময় স্যার তোমাদের বলেছেন নিশ্চয়ই যে একটা গ্রুপ তোমাদের করে ওখানে অ্যাড করে দেবেন, তো এই শুভময় স্যারের গ্রুপে, মানে ম্যাথ স্যারের গ্রুপে আমি সব নোটস প্রোভাইড করে দেবো। ওকে, ওকে, এক সেকেন্ড দাঁড়াবে, একটা অফিসিয়াল কল। ওকে, চল। অপূর্ব ক্লাসে আছে, ক্লাসে আছে। চলো, হ্যাঁ, যেটা বলছিলাম, শুভময় স্যারকে জিজ্ঞাসা করবে, শুভময় স্যার বলে দেবে, চাপ নেই, চাপ নেই, অত চাপ নিও না। তোমাদের চ্যাপ্টার শেষ হতে আমার 2 দিন লাগবে, তো এখনই তুমি নোটস পাবে না যতক্ষণে না চ্যাপ্টার শেষ হবে। চলো, যেটা বলছিলাম, এই যে আদি এবং আদি শব্দটা, এই যে প্রো মানে কি হচ্ছে? আদি, এবং ক্যারিয়ন মানে হচ্ছে কি? নিউক্লিয়াস।
ওকে, তাহলে আদি নিউক্লিয়াস যুক্ত তোমার কোষ যেটা, সেটাকে কি বলবো? প্রোক্যারিওটিক সেল। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিয়াস গুলো কি হয়, আদি। আদি হওয়ার মানে এরা উলঙ্গ হয়, এদের কোনো নিউক্লিয় পর্দা থাকে না। কি বললাম? নিউক্লিয় পর্দা থাকে না। ওকে, নিউক্লিয় পর্দা থাকে না। ক্লিয়ার? এইবার পরের পয়েন্টে যাচ্ছি। নিউক্লিয় পর্দার এখানে আমাদের অবলুপ্তি ঘটে, তো একে নিউক্লিয়েটস বলা হয়। এতে কি বলা হয়? নিউক্লিয়েটস বলা হয়। আর কি? রাইবোজোম। রাইবোজোম 70s প্রকৃতির হয়ে থাকে। এবার রাইবোজোম 70s প্রকৃতির মানে এর মধ্যে যে রাইবোজোমের কোয়ালিটি থাকে সেটা 70s হয়। 70s তৈরি হয় 50s এবং 30s দিয়ে। কিভাবে তৈরি হয় আমরা পরে রাইবোজোম যখন পড়বো দেখবো, ইনফরমেশনটা জেনে রাখো, যেগুলো নিয়ে কোয়েশ্চেন আসবে। এটা নিয়ে কোয়েশ্চেন আসে, এটা নিয়ে কোয়েশ্চেন আসে। ওকে, ক্লিয়ার হয়েছে? এবার কোষের প্রাচীরটি মিউকোপলিপেপটাইড বা পেপটাইডোগ্লাইকান দ্বারা গঠিত। কোষের প্রাচীরটি মিউকোপলিপেপটাইড বা পেপটাইডোগ্লাইকান দ্বারা কি হয়েছে? গঠিত। মিউকোপলিপেপটাইড বা পেপটাইডোগ্লাইকান, এটা হচ্ছে মূল উপাদান এদের কোষ প্রাচীর গঠনের। এইবার এক্সট্রা আরো কয়েকটা পয়েন্ট বলে রাখছি তোমাদের। প্রোক্যারিওটিক সেলে প্লাজমা মেমব্রেন থাকে, মানে যেটাকে আমরা বলি কোষ পর্দা। কোষ পর্দা দেখতে পাওয়া যায়। আবার সেল ওয়ালও থাকে, কোষ প্রাচীরও থাকে। আবার এক্সট্রা এদের মধ্যে দেখা যেতেও পারে, নাও যেতে পারে, সেটা হচ্ছে ক্যাপসিউল। এদের এই ক্যাপসিউল, ক্যাপসিউলকে বাংলাতেও ক্যাপসিউল বলে। ঠিক আছে, তার মানে কি কোষ পর্দা, কোষ প্রাচীর এবং ক্যাপসিউল তিনটেই দেখা যেতে পারে। এছাড়া আরেকটা পয়েন্ট বলছি, সেটা হচ্ছে ফ্ল্যাজেলা। এদের ফ্ল্যাজেলা এবং পিলি এইগুলো দেখতে পাওয়া যায়। ফ্ল্যাজেলা এবং পিলি এগুলো দেখতে পাওয়া যায়। তাহলে কি কি পয়েন্ট বললাম? মিউকোপলিপেপটাইড বা পেপটাইডোগ্লাইকান দিয়ে প্রস্তুত এদের কোষ প্রাচীর। এদের নিউক্লিয়ন উলঙ্গ বা নিউক্লিয়াসে নিউক্লিয় পর্দা থাকে না। 3 নাম্বার পয়েন্ট, রাইবোজোম 70s প্রকৃতির, 50s এবং 30s নিয়ে গঠিত হয় এবং ফ্ল্যাজেলা এবং পিলি দিয়ে গঠিত। ফ্ল্যাজেলা এবং পিলি দেখতে পাওয়া যায়। এছাড়া কি এদের কোষ পর্দা, কোষ প্রাচীর এবং ক্যাপসিউল থেকে থাকে। ওকে, এই হচ্ছে প্রোক্যারিওটিক সেল। এবার ইউক্যারিওটিক সেলে আসছি। ইউ, ইউ কথার অর্থ কি? তার মনে হতে পারে ইউ মানে নতুন, না, ইউ মানে সম্পূর্ণ। ইউ মানে সম্পূর্ণ। ক্যারিওটিক কথা হচ্ছে ক্যারিয়ন শব্দ থেকে, ক্যারিয়ন শব্দ থেকে বা নিউক্লিয়াস। ঠিক আছে, নিউক্লিয়াস। ক্লিয়ার? এইবার উদ্ভিদ কোষ আমরা যদি দেখি সেলুলোজ দ্বারা তৈরি হয়। উদ্ভিদ কোষ কি দিয়ে তৈরি? সেলুলোজ দ্বারা তৈরি। এবার এই মানে উদ্ভিদ কোষের সেলুলোজ দিয়ে তৈরি হয় এদের উদ্ভিদ কোষের কোষ প্রাচীর। খালি উদ্ভিদ কোষ নয়, কোষের কোষ প্রাচীর যেটা, সেটা সেলুলোজ দিয়ে গঠিত। খালি সেলুলোজ নয়, আরো অনেক কিছু থাকে। পরে গিয়ে দেখবে সেলুলোজ, এখন নাম শুনে রাখো, সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, পেকটিন, সুবেরিন, কাইটিন, এগুলো সব দিয়ে তৈরি হয়। ওকে, কিন্তু সেলুলোজ হচ্ছে মূল উপাদান। সেলুলোজ কি? মূল উপাদান যেটা দিয়ে তৈরি হয়। ওকে, এবার হচ্ছে ইউ মানে সম্পূর্ণ, বা যেটাকে আমরা বলি আরেকটা ভাষায় আদর্শ কোষ। এই যে সম্পূর্ণ বা আদর্শ কোষের প্রধান বৈশিষ্ট্য কি? সেটা হচ্ছে নিউক্লিয়াস। এদের নিউক্লিয়াস হচ্ছে পর্দাবৃত বা নিউক্লিয় ঝিল্লি বা নিউক্লিয় পর্দা। নিউক্লিয় ঝিল্লি বা নিউক্লিয় পর্দা আবৃত হয়ে থাকে এরা। এটা হচ্ছে মেইন পয়েন্ট। এবং এই নিউক্লিয় পর্দা আবৃত হওয়ার জন্য এদের ভিতরে নিউক্লিয় স্যাপ থাকে, যেটা নিউক্লিয়াসের একটি রস, যেটাকে আমরা নিউক্লিয় প্লাজম বলি, পরে গিয়ে আমরা জানবো। নিউক্লিয় জালিকা বা যেটাকে আমরা ক্রোমাটিন তন্তু বলে জানবো পরে গিয়ে, এইগুলো থাকবে। ঠিক আছে, রাইবোজোম হবে 80s প্রকৃতির। কি প্রকৃতির? 80s, যেটা তৈরি হবে দুটো সাব ইউনিট দিয়ে, 60s আর 40s। অনেকে ভাবো যে এস এর ফুল ফর্ম কি? এস এর ফুল ফর্ম হচ্ছে ভেটবার্গ। স্যার ভেটবার্গ তো ভি দিয়ে হয় না, এস দিয়ে শুরু হয়। এসটা উজ্জ থাকে ইংলিশের শব্দতে, তাই জন্য ওটাকে ভেটবার্গ ধ্রুবক বলে। ঠিক আছে, ওকে, তো এসটা যেহেতু উজ্জ থাকে তাই জন্য বলা হয় ভেটবার্গ। ঠিক আছে, লাগবে না, তোমাদের পরীক্ষায় আসবে না, এটার সাথে কোনো সম্পর্ক নেই।
এই তিনটে পয়েন্ট তোমাকে মাথায় রাখতে হবে ইউক্যারিওটিক কোষে। এইবার এই ইউক্যারিওটিক কোষ আমরা দেখবো হচ্ছে আমরা দুটো ভাগ করে পড়বো, একটা হচ্ছে অ্যানিমাল সেল একটা, আর একটা হচ্ছে প্ল্যান্ট সেল। ওকে, এই দুটোই কি এক প্রকার ইউক্যারিওটিক সেল। তো চলো শুরু করি। আমরা দেখবো হচ্ছে প্রথমে এখানে প্রোক্যারিওটিক সেল, ইউক্যারিওটিক সেল দেওয়া। এইবার আমরা দেখবো হচ্ছে প্রথমে অ্যানিমাল সেল বা প্রাণী কোষ। প্রাণী কোষের ক্ষেত্রে তোমরা যেটা যেটা দেখতে পাবে সব থেকে ভালো এইখানে বোঝানো আছে, এখানে ছবিটার মাধ্যমে। এই ছবিটাকে লক্ষ্য করো, এই ছবিটাকে দেখলেই তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেখো ছবিতে তোমরা দেখতে পাবে দুটো সেলের মধ্যে, প্ল্যান্ট সেল এবং অ্যানিমাল সেল, দুটো সেলের মধ্যে কি কি পার্থক্য আছে ভালো করে দেখো। এই দিকে আছে প্ল্যান্ট সেল, এদিকে আছে অ্যানিমাল সেল। পার্থক্যটা কোথায়? এদিকে উদ্ভিদ কোষ, এদিকে প্রাণী কোষ। প্রথম যে পার্থক্য ছোটবেলা থেকে পড়ে এসেছি, ক্লোরোপ্লাস্ট, এটা খালি কোথায় থাকে? উদ্ভিদে থাকে, তাই তো? প্রাণীতে থাকে না। একটা এক্সেপশন আছে, ক্লোরোপ্লাস্ট কোন প্রাণীতে দেখতে পাওয়া যায়? ক্লোরোপ্লাস্ট কোন অ্যানিমালের মধ্যে দেখতে পাওয়া যায় বলতে পারবে? একটা হচ্ছে ইউগ্লিনা, ওকে, আর হচ্ছে ক্রাইসঅ্যামিবা। ওকে, ইউগ্লিনা এবং ক্রাইসঅ্যামিবা। ওকে, ক্লিয়ার? চল, এরপরে আসছি সেল ওয়াল। এই সেল ওয়াল জিনিসটা থাকেই হচ্ছে কার মধ্যে? উদ্ভিদ কোষের মধ্যে। ঠিক আছে, সেল ওয়াল থাকে কার মধ্যে? উদ্ভিদ কোষের মধ্যে। এইবার এই সেল ওয়ালের গায়ে একটা ছিদ্র থাকে, দেখতে পাচ্ছ এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এরকম তোমরা ছিদ্র দেখতে পাবে সেল ওয়ালের গায়ে। এটাকে বলা হয় প্লাজমোডেজমাটা। এর মাধ্যমে কি হয়? কোষ এক কোষের সাথে অন্য কোষের, দুটি কোষের সংযোগ রক্ষা করে। দুটি কোষে সংযোগ রক্ষা করে। ক্লিয়ার? এটা হচ্ছে কাজ। হলো, এইবার আসছি মানে প্রাণী কোষের দিকে। প্রাণী কোষে দেখতে পাওয়া যায়, উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায় না। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে লাইসোজোম। লাইসোজোম আমরা প্রাণী কোষে দেখতে পাবো, উদ্ভিদ কোষে দেখতে পাবো না। কিছু রেয়ার উদ্ভিদ আছে যার মধ্যে দেখতে পাওয়া যায়, তবে ইম্পর্টেন্ট নয় সেগুলো জানা। তো লাইসোজোম আমরা প্রধানত প্রাণী কোষে দেখতে পাবো, উদ্ভিদ কোষে নয়। আর এখানে দুটো জিনিস আলাদা আলাদা করে দিয়েছে, সেন্ট্রিওল আর সেন্ট্রোজোম দুটো একই। সেন্ট্রোজোমের মধ্যে সেন্ট্রিওল থাকে, তো আমি একটাতেই মার্ক করছি। এটাও আমরা প্রাণী কোষেই দেখতে পাবো, যেটা কি করবে? কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। কোষ বিভাজনের ডিটেল পড়বো আমরা পরে। কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। ক্লিয়ার? হলো? আচ্ছা, এইবার চলে আসছি পরের পয়েন্ট, পরের কিছু পয়েন্ট দেখো। সেল মেমব্রেন গেল, নিউক্লিয়াস দুজনেরই একই রকম হয়, নিউক্লিওলাসও একই রকম, স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সব একই রকম, রাইবোজোম একই রকম। ভ্যাকুওলে হয় একটা তফাৎ। ভ্যাকুওলে কি হয় তফাৎ? মাথায় রাখবে, উদ্ভিদ কোষের ভ্যাকুওল এখানে লিখে দিচ্ছি, আকারে বড়, আকারে বড়, সংখ্যায় কম। আকারে বড় এবং সংখ্যায় কম। প্রাণী কোষের ভ্যাকুওল কি হবে? আকারে ছোট, সংখ্যায় বেশি। আকারে ছোট এবং সংখ্যায় বেশি। ক্লিয়ার? ক্লিয়ার? মাইটোকন্ড্রিয়া একই রকম কাজ। গলগি অ্যাপারেটাসে আসি। এদের গলগি অ্যাপারেটাসকে কি বলা হয়? ডিকটিওজোম বলা হয়। কি বলা হয়? ডিকটিওজোম। আসলে এদের গলগি অ্যাপারেটাস কি করে? কোষ প্রাচীর তৈরি করতে সহায়তা করে। কোষ প্রাচীর তৈরি করে। ঠিক আছে? উদ্ভিদ কোষেরটা।
তো এই গেল হচ্ছে ওভারঅল পার্থক্য আমাদের যেগুলো দিয়ে পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে। ডিকটিওজোম মানে হচ্ছে গলগি বডি, যেটা কি উদ্ভিদ কোষে যে গলগি বডি থাকে তাকে বলা হয় ডিকটিওজোম। উদ্ভিদ কোষে যে গলগি বডি থাকে তাকে বলা হয় ডিকটিওজোম। ক্লিয়ার? আমাদের পরীক্ষায় যা যা কোয়েশ্চেন আসতে পারে সেই পার্থক্যগুলো আমাদের এখানে কমপ্লিট হয়। অনেক পার্থক্য যেগুলো আমাদের পরীক্ষার সাপেক্ষে ইম্পর্টেন্ট না, আমাদের পরীক্ষায় পাস করতে হবে, তো আমাদের পরীক্ষার সাপেক্ষে পড়তে হবে। সবাই বলতেই পারে স্যার বায়োলজি 10-15 ঘন্টায় হয়ে যাবে, আমি বলবো রেলওয়ের জন্য হয়ে যাবে। যদি বলো স্যার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবো 10 ঘন্টায় হয়ে যাবে, তাহলে বলবো হবে না। ঠিক আছে, পরীক্ষা অনুযায়ী ভ্যারি করে সবকিছু। ঠিক আছে, এখানে মাধ্যমিকের জন্য আমি পড়াচ্ছি না যে আমি সব ধরে ধরে ডেসক্রিপটিভ পড়াবো, তোমার তো লাগবে না তোমাদের, তাই জন্য আমি পড়াবো না। ওকে, চলো এইবার চলে আসি পরের পয়েন্ট। সেটা হচ্ছে এই যে আমরা কোষ দেখলাম, এই কোষের মধ্যে এবার কোষ প্রাচীর। এই কোষ প্রাচীরের ব্যাপারে আমাদের ডিটেলস জানতে হবে, যেটুকুনি আমাদের পরীক্ষার সাপেক্ষে কি বললাম লাগবে। তো চলে আসো সেল ওয়াল। তৈরি করেছে কে? রবার্ট, আবিষ্কার করেছে কে? রবার্ট হুক। ঠিক আছে, কে আবিষ্কার করেন? রবার্ট হুক। এটা কি নিয়ে গঠিত? পরীক্ষায় কোয়েশ্চেন আসে। সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন, সুবেরিন, পেকটিন, আরেকটা লিখে রাখো কাইটিন, এইগুলো দ্বারা গঠিত হয়ে থাকে। ক্লিয়ার? এগুলো দ্বারা গঠিত হয়ে থাকে। আর এরা সবকটা কি? এরা যতগুলো আছে এখান থেকে সেলুলোজ থেকে শুরু করে এখানে তোমরা দেখতে পাচ্ছ কাইটিন অব্দি, এরা সবকটা কি? মাথায় রাখবে বহু শর্করা, বাংলায় বলবে বহু শর্করা, বা ইংলিশে কি বলবে? পলিস্যাকারাইড। ওকে, ঠিক আছে, পলিস্যাকারাইডস এদের বলা হয়ে থাকে। ক্লিয়ার? চল এরপর ওয়ার্ক, কার্য। কার্য কি করে এরা? প্রোভাইডস মেকানিক্যাল এনার্জি। এরা কি করে? মেকানিক্যাল এনার্জি প্রদান করে থাকে। এরা মেকানিক্যাল এনার্জি প্রদান করে থাকে। মেকানিক্যাল এনার্জি মানে যান্ত্রিক শক্তি প্রদান করে। এরা যান্ত্রিক শক্তি প্রদান করে থাকে কার্যের মাধ্যমে। ঠিক আছে, এদের কার্য করে থাকে কি? যান্ত্রিক শক্তি প্রদান করে। যান্ত্রিক শক্তি মানে এই যে তুমি আঘাত করছো কোনো কিছুকে, ঠিক আছে, এই যে আঘাত করছো বা বাইরে থেকে কোনো একটা কিছু প্রেসার, এগুলো কন্ট্রোল করে কে? সেটা হচ্ছে এই কোষ প্রাচীর। এছাড়া কি? ফুড রিজার্ভার হিসেবে কাজ করে। তোমার যদি বাড়ি মানে চৌবাচ্চার দেওয়াল না থাকে, তুমি জল ধরে রাখতে পারবে তার মধ্যে? পারবে না। তো তো দেওয়ালটা দেওয়া খুব দরকার। ওই দেওয়ালের কাজটা কি করে? এই সেল ওয়াল, যেটা কোষ প্রাচীর যেটা, তো ফুড রিজার্ভার হিসাবে, খাদ্য এবং জলাধার হিসাবে কাজ করে। ওকে, আচ্ছা। এছাড়া কি? ইট মেনটেন্স দ্য শেপ অফ সেল, কোষের আকৃতি বজায় রাখতে সাহায্য করে, সবাই মোটামুটি জানো। এছাড়া ইন্টারসেলুলার ট্রান্সপোর্ট মানে এক কোষ থেকে অন্য কোষে কোনো কিছু বয়ে নিয়ে যেতে সাহায্য করে। সেটা সাহায্য করে কে? একটু আগে বলেছিলাম, প্লাজমোডেজমাটা। কোষ প্রাচীরের গায়ে একটা ছিদ্র থাকে, সেটা সাহায্য করে প্লাজমোডেজমাটা। ওকে, এটি সাহায্য করে থাকে। ক্লিয়ার? এই হলো আমাদের ডিটেলস সেল ওয়াল। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সেল ওয়াল। ক্লিয়ার? চলো এইবার আসছি পরের পয়েন্ট। এইবার আসছি পরের পয়েন্ট। এটা হচ্ছে সেল ওয়ালের ছবি। তোমাদের পরীক্ষা এখান থেকে কোনো কোয়েশ্চেন আসবে না, তো মানে আলটিমেটলি ছেড়ে দিয়ে চলে আসো। এটা চলে আসো এবার কোষ পর্দা। কোষ প্রাচীর আমরা দেখলাম, এবার আমরা দেখবো কোষ পর্দা। আমাদের পরীক্ষায় যতটা লাগবে ততটা আছে, বাড়তি একটা কথাও নেই। ঠিক আছে, আর যেগুলো এক্সট্রা, যেগুলো আমার এখানে নেই, সেগুলো আমি কিন্তু লিখে দিচ্ছি। ওকে, চল সেল মেমব্রেন বা কোষ পর্দা। কোষ পর্দা দেখতে এরকম হয়, কি গঠন সেটার ব্যাপারে বলবো। সবার আগে চলে আসি সেল মেমব্রেন। এইটার ব্যাপারে তিনটে ধারণা ঘোরাফেরা করে। কেউ একজন ধারণা দিয়েছিলেন যে বায়োমেমব্রেন মডেলের ধারণা দিয়েছিলেন। কি? এটাকে বাংলাতেও একই নামেই পাবে, তাই জন্য আলাদা করে লিখিনি। বায়োমেমব্রেন মডেলের ধারণা দেন। সেটা কে দিয়েছিলেন? পরীক্ষায় কোয়েশ্চেন আসে, অ্যান্সার হবে কি? ড্যানিয়েলি এবং ড্যাপসন। ড্যানিয়েল এবং ড্যাপসন বায়োমেমব্রেন মডেলের ধারণা দেন। সিঙ্গেল মেমব্রেন মডেল বা সিঙ্গেল বা অনেক জায়গায় ইউনিট মেমব্রেন থাকে, বেশিরভাগ ইউনিট মেমব্রেনই পাবে। ইউনিট মেমব্রেন মডেল ধারণা কে দেন? ডেভিড রবার্টসন। ডেভিড রবার্টসন ইউনিট মেমব্রেন মডেলের ধারণা দেন। তিনি বলেন কি? এই কোষ পর্দাগুলো পিএলপি, প্রোটিন লিপিড প্রোটিন দ্বারা গঠিত, যার মধ্যে লিপিডের কি থাকে? বাই লেয়ার থাকে, মানে লিপিড মাঝখানে দুটো লেয়ার থাকে। দেখবো কিভাবে
কোনটি। ওকে, যাই হোক, এটির ধারণা কে দেন? ডেভিড রবার্টসন। এরপরে আসছি ফ্লুইড মোজাইক মডেল। ঠিক আছে, তরল মোজাইক মডেল ধারণা কে দেন? এস জে সিঙ্গার এবং জি এল নিকলসন। এস জে সিঙ্গার এবং জি এল নিকলসন 1972। ঠিক আছে, 1972 সাল, সাল ইম্পর্টেন্ট নয়, তিনি এই ধারণাগুলো দিয়েছিলেন। খুব ভালো কথা, হলো ক্লিয়ার। এইবার আসে একটু ছবিতে। এই যে আমরা বললাম না পিএলপি মডেল, এই যে বায়োমেমব্রেন মডেল বা পিএলপি মডেল, পিএলপি মডেলের ধারণা দেন কে? মানে যেটা হচ্ছে ইউনিট মেমব্রেন মডেল, ধারণা কে দিয়েছিলেন? একটু আগেই দেখলাম ড্যানিয়েলি ড্যাপসন দিয়েছিলেন কি বায়োমেমব্রেন মডেল, রবার্টসন দিয়েছিলেন ইউনিট মেমব্রেন মডেল। তিনি কি বলেছিলেন? উপরে একটা লেয়ার থাকে প্রোটিনের, তারপরে লিপিডের বাই লেয়ার থাকে, মানে এই একটা লিপিডের লেয়ার, এই একটা লিপিডের লেয়ার, দুটো লিপিডের লেয়ার, তারপরে আবার প্রোটিনের লেয়ার। এটা ছোটবেলায় আমরা পড়েছি পিএলপি স্তর বলে, পড়েছো না? এটা কে দিয়েছিলেন? রবার্টসন। তারপরে সিঙ্গার এবং নিকলসন যারা বললেন কি ফ্লুইড মোজাইক মডেলের ধারণা দিলেন। এই যে মোজাইক কথার অর্থ কি? তোমরা ভাবো যে মোজাইক মানে হচ্ছে, মোজাইকের অর্থ হচ্ছে কি? বাড়িতে বোধহয় মানে যেটা আমাদের মানে শানে করা হয় সেটা হচ্ছে মোজাইক না। আসলে মোজাইক মানে ভাসমান। সাউন্ড ক্লিয়ার আছে? সাউন্ড ক্লিয়ার আছে, তুমি রিজয়েন করো। সাউন্ড আশা করি সবার ক্লিয়ার আছে। অল ক্লিয়ার দেখে নিয়েছো? একজনেরও যদি ক্লিয়ার থাকে মানে আমার এন্ড থেকে ক্লিয়ার আছে। কারণ একজনেরও যদি প্রবলেম হয় মানে মানে সবার যদি প্রবলেম হয় সেটাই আমার এন্ড থেকে তাহলে প্রবলেম হয়েছে। যদি একজনও শুনতে পায় তার মানে আমার এন্ড থেকে ওকে আছে, নাহলে একজনও শুনতে পেত না। ওকে, চলো। হ্যাঁ, যেটা বলছিলাম যে সিঙ্গার এবং নিকলসন তিনি যে ধারণাটা দেন সেটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। মোজাইক মানে ভাসমান। তিনি বলতে চেয়েছিলেন প্রোটিন গুলো ভাসমান অবস্থায় থাকে। এই যে মানে একটা ফিল্ম থাকে, সেটা হচ্ছে ফ্যাটের ফিল্ম বা লিপিডের একটা ফিল্ম থাকে বা একটা স্তর থাকে যেখানে প্রোটিন গুলো ভেসে ভেসে বেড়ায়। দেখো এখানে প্রোটিন গুলো কেমন ভেসে ভেসে বেড়াচ্ছে। কিছু প্রোটিন আছে যেটা এপার ওপার অব্দি বিস্তৃত, এই প্রান্ত থেকে এই প্রান্ত অব্দি বিস্তৃত, কিছু প্রোটিন খালি এই প্রান্ততেই বিস্তৃত, তাই না? এটা যেমন দুই প্রান্তেই বিস্তৃত, এই প্রান্ত থেকে ওই প্রান্তে, তাই না? ক্লিয়ার? কিছু প্রোটিন এখানে মাথা দেখা যাচ্ছে, সেটা কোন প্রান্ত থেকে কোন প্রান্ত আমরা জানি না। তো মোট কথা, এই যে কোষ পর্দা, এই কোষ পর্দা কি নিয়ে গঠিত? তাহলে আমরা দেখতে পেলাম এটা নিয়ে গঠিত। ক্লিয়ার? কোষ পর্দা এটা নিয়ে গঠিত, এগুলো নিয়ে গঠিত। প্রোটিন গুলো ভাসমান অবস্থায় ঘুরে বেড়ায়, ঠিক আছে? আর যেই প্রোটিন গুলো মানে এই প্রান্ত থেকে ওই প্রান্ত অব্দি থাকে তাকে ইন্টিগ্রাল প্রোটিন বলে, আর যেই প্রোটিন গুলো খালি একটাই প্রান্তে থাকে তাকে পেরিফেরাল প্রোটিন বলে। যদিও বা পরীক্ষার সাপেক্ষে আসবে না, তোমাদের পরীক্ষায় আসবে না। তবে মাথায় রাখবে এই ইন্টিগ্রাল প্রোটিন গুলোর মাঝখানে যদি ছিদ্র থাকে, দেখতে পাচ্ছ এখানে একটা ছিদ্র আছে, তাকে আমরা চ্যানেল প্রোটিন বলবো। তাকে কি বলবো? চ্যানেল প্রোটিন। ওকে, ক্লিয়ার? এইবার চলে আসো, এটা কি নিয়ে গঠিত হয়? সব থেকে বেশি থাকে প্রোটিন। কি থাকে বেশি? প্রোটিন। তারপরে লিপিড, লিপিড, কোলেস্টেরল, আদার লিপিডস, মানে এই তিনটে হচ্ছে লিপিডের পার্ট। ঠিক আছে, সব থেকে বেশি থাকে প্রোটিন। আর কিছু কার্বোহাইড্রেট থাকে। এবার কার্বোহাইড্রেট কি কার্বোহাইড্রেট আকারেই থাকে? না, আসলে এই কার্বোহাইড্রেটকে কার্বস লিখছি। এই কার্বোহাইড্রেট প্রোটিনের সাথে যুক্ত হয়ে তৈরি করে কি? গ্লাইকোপ্রোটিন। গ্লাইকো মানে মাথায় রাখবে কার্বোহাইড্রেট, গ্লাইকোপ্রোটিন। ওকে, আর এই কার্বোহাইড্রেটই লিপিডের সাথে যুক্ত হয়ে কি তৈরি করে? গ্লাইকোলিপিড। ঠিক আছে, গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড, এই দুটোকে একসাথে বলা হয় কি? গ্লাইকোক্যালেক্স। ক্লিয়ার? কার্বোহাইড্রেট প্লাস প্রোটিন সাহায্য করে কি? গ্লাইকোপ্রোটিন হতে।
কার্বোহাইড্রেট প্লাস লিপিড তৈরি করে গ্লাইকোলিপিড, এবং দুটো একসাথে যুক্ত হয়ে কি তৈরি হয়? গ্লাইকোক্যালিক্স তৈরি করে। এই গ্লাইকোক্যালিক্স গুলো কি থাকে? কোষ পর্দার গায়ে থাকে, ছবি দেখবে, এইগুলো থাকে একটা গ্লাইকোক্যালিক্স। এখানে গ্লাইকোপ্রোটিন লেখা, তো এটা মেইনলি গ্লাইকোপ্রোটিন নয়, এখানে ছবিতে একটু ভুল দেখিয়েছে, এইগুলো সব হচ্ছে গ্লাইকোক্যালিক্স। ঠিক আছে, এগুলো সব গ্লাইকোক্যালিক্স। গ্লাইকোক্যালিক্স এই আকারে থাকে। এরা কি করে? এক কোষের সাথে আরেকটা কোষকে আটকাতে সাহায্য করে, দড়ির মতন কাজ করে। ঠিক আছে, একটা কোষের সাথে আরেক ছিগলের মতন কাজ করে, একটা কোষের সাথে আরেকটা কোষকে আটকাতে সাহায্য করে। যদিও বা কাজ ইম্পর্টেন্ট নয়, জাস্ট বলে রাখলাম। ওকে, গ্লাইকো ওয়ার্ডটা কি গ্লুকোজ থেকে এসেছে? না, গ্লুকোজ শব্দটা গ্লাইকো থেকে এসেছে, উল্টো। ঠিক আছে, গ্লুকোজ শব্দটা গ্লাইকো থেকে এসেছে। ঠিক আছে, আমাদের কাছে ক্লিয়ার এই পয়েন্টটা। এইবার চলে আসি কাজ, কি কাজ করে আমাদের পরীক্ষা, এর থেকে বেশি কিছু লাগবে না। দেখো, সবার প্রথম কাজ যেটা, একটা হচ্ছে আকার প্রদান। 2 নম্বর পয়েন্টটা আমি আগে বলবো। কোথায় 2 নম্বর পয়েন্টে কি আছে? আচ্ছা, সম্পর্ক স্থাপন আছে। একটা হচ্ছে আকার প্রদান, এখানে লেখা নেই, আচ্ছা দেওয়া আছে, হ্যাঁ। কোষের আকার বজায় রাখে, আকার বজায় রাখা একটা কাজ, সেলের শেপ দেওয়া। ঠিক আছে, এটা একটা প্রধান কাজ। আরেকটা হচ্ছে সাইটোস্কেলিটন স্থিতিশীল করে। সাইটোস্কেলিটন জিনিসটা কি? এই এদের মধ্যে কিছু সাইটোস্কেলিটন থাকে, এখানে দেখতে পাচ্ছ আলফা হেলিক্স প্রোটিন, এরকম টাইপের কিছু জিনিস থাকে, যেগুলো কি করে? মাথায় রাখবে, এই সেল ওয়ালের মধ্যে থাকে সাইটোস্কেলিটন। সাইটোস্কেলিটন, এই সাইটোস্কেলিটন তৈরি হয় কি দিয়ে? মাইক্রোটিউবিউল দিয়ে। কি বললাম? মাইক্রোটিউবিউল। ঠিক আছে, মাইক্রোটিউবিউল দিয়ে তৈরি হয় এগুলো সাইটোস্কেলিটন, বা বাংলায় কি বলে? কোষীয় কঙ্কাল। মাইক্রোটিউবিউলকে মাইক্রোটিউবিউলই বলে। ওকে, এটাকে বলা হয় কোষীয় কঙ্কাল। এই কোষীয় কঙ্কাল কি করে? কোষের আকার প্রদান করে থাকে। কি করে? কোষের আকার প্রদান করে। ঠিক আছে, কোষের আকার প্রদান করে। এবং এই সাইটোস্কেলিটনই যখন উদ্ভিদ কোষ হয়, উদ্ভিদ কোষ, তখন কিন্তু আকার প্রদান তো করেই। মানে 1 নাম্বার পয়েন্টে আমি এটা কমা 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 দিয়ে দিলাম। ঠিক আছে, 2 নম্বর পয়েন্ট হচ্ছে বেমতন্তুও গঠন করে। বইয়ে পাবে হচ্ছে কি? মাইক্রোটিউবিউল বেমতন্তু গঠন করে, সেই মাইক্রোটিউবিউল দিয়ে সাইটোস্কেলিটন তৈরি হয়। তো বেমতন্তু গঠন করা হচ্ছে এর কাজ। ঠিক আছে, আমাদের প্রাণী কোষের ক্ষেত্রে করে হচ্ছে কে? তোমার সেন্ট্রোজোম। আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা কি করে? এই মাইক্রোটিউবিউল করে। ঠিক আছে, পরে গিয়ে আরো ডিটেলস পড়বে। সব খাতায় লিখবো অবশ্যই, অবশ্যই। নোট না করলে জীবনেও পাস করবে না, নোট করলে মাথায় থাকবে। ঠিক আছে, নোট করলে মাথায় থাকবে, না হলে ওই পিডিএফেই থেকে যাবে। যদি ভাবো যে পিডিএফ পড়ে পাস করে যাবো, জীবনেও করবে না। পিডিএফ পড়ে পাস করা সম্ভব নয় যতক্ষণ না তুমি খাতায় লিখবে। অঙ্ক খাতায় না করলে তুমি পাস করবে? জীবনেও করবে না। তুমি পিডিএফেই যদি অঙ্ক জমিয়ে রেখে দাও, পাস করবে? করবে না। ওকে, আজকে পিডিএফ দেওয়া যাবে না, কারণ হচ্ছে পিডিএফ তো শেষ না হলে দেওয়া যাবে না এইভাবে, তাহলে তোমার ফোন ফেটে যাবে পিডিএফ এর জন্য। আমাকে এই চ্যাপ্টারটা শেষ করতে হবে, সেলের চ্যাপ্টার পুরো শেষ হবে, তারপরেই আমি দেবো। এবার এর জন্য তুমি কি করতে পারো? স্যার এটা লিখবো কি করে? এই ক্লাস হয়ে যাওয়ার পর কালকে সকালের মধ্যে তোমাদের কিন্তু অলরেডি অ্যাপের মধ্যে পিডিএফ চলে আসে, খালি সেটাকে তুমি ডাউনলোড করে প্রিন্ট করাতে পারবে না, বাদ বাকি সবই করতে পারবে। ঠিক আছে, ডাউনলোড করে প্রিন্ট বাদে সবই করতে পারবে, অ্যাপটাকে দেখে দেখে তুমি নোটও করতে পারবে। তো বুদ্ধিমানের কাজ ওটা করে নেওয়া। ঠিক আছে, নোট করে নিলে তোমাকে তো 2 দিনের মধ্যে পেয়েই যাবে যখন পড়ানো হয়ে যাবে। ওকে, কালকে যদিও বা ছুটি থাকবে তোমাদের, সাগর স্যারের বিয়ে, আগের থেকেই জানিয়ে রেখেছি তোমাদের। সাগর স্যারের বিয়ে কালকে ছুটি থাকবে, আবার যথারীতি হবে তোমাদের। ওকে, ওকে, তুমি আজকের মধ্যেই পেয়ে যাবে, অ্যাপের মধ্যে পেয়ে যাবে। ঠিক আছে, চলো এইবার যেটা আসছি 2 নম্বর পয়েন্ট। সংলগ্ন কক্ষগুলিতে থাকা প্রোটিনগুলি সংক্ষেপে একটি কোষ অপর কোষের সাথে সম্পর্ক স্থাপনে সহায়তা করে। মানে খুব সহজ ভাষায় কানেকশন তৈরি করা হচ্ছে এর কাজ। একটা কিসের মাধ্যমে? যে চ্যানেল প্রোটিন দেখছো, এই চ্যানেল প্রোটিনের মাধ্যমে কি হয়? এক কোষের সাথে আরেক কোষের মধ্যে সংযোগ স্থাপন। এখানে আমি শর্টে লিখে দিচ্ছি, কোষের মধ্যে, কোষের মধ্যে সংযোগ স্থাপন।
ক্লিয়ার? কোষের মধ্যে সংযোগ স্থাপন হচ্ছে এর একটা কাজ। আরেকটা হচ্ছে কোষের স্বীকৃতি, সেল রিকগনিশন। কোষের স্বীকৃতি মানে যার মধ্যে কোষ পর্দা নেই সে কোষই নয়, যে কোষের কোষ পর্দা নেই সে কোষই নয়। ক্লিয়ার? কি বললাম? যেই কোষের কোষ পর্দা নেই সে কোষই নয়। ক্লিয়ার হয়ে গেছে? চলো নেক্সট পার্ট। এরপরে আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষায় এই একটা টপিক থেকে কোয়েশ্চেন এসছে, নাহলে এই টপিকটা অনেক ডেপথে গিয়ে পড়াতে হয়, আমি অত ডেপথে গিয়ে পড়াবো না, জাস্ট উপরে উপরে পড়িয়ে দেবো, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার সাপেক্ষে কোয়েশ্চেন আসে। সেটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এটার ব্যাপারে ভালো করে বুঝবে। ব্যাকটেরিয়ার এই যে এটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। ভালো করে যদি দেখো এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে কি কি জিনিস দেখা যাচ্ছে, একটা হচ্ছে সাইটোপ্লাজমিক মেমব্রেন, ঠিক আছে, আরেকটা হচ্ছে আউটার মেমব্রেন, মানে দুটো পর্দার লেয়ার পাওয়া যায়, দুটো কোষ পর্দার দুটো লেয়ার। কোষ পর্দা 1 লিখলাম, এটা বাইরের দিকের এটা আউটার লেয়ার, এটা কোষ পর্দা 2, দুটো কোষ পর্দার লেয়ার পাওয়া যায়। আর কি থাকে ভিতরে, এই গ্রাম নেগেটিভের ক্ষেত্রে পাতলা একটা পেপটাইডোগ্লাইকানের লেয়ার থাকে, আর গ্রাম পজিটিভের ক্ষেত্রে বাইরের দিকে থাকে পেপটাইডোগ্লাইকানের লেয়ার এবং খুব মোটা। মাথায় রাখবে এই পেপটাইডোগ্লাইকানের লেয়ার ভেদ করা খুব ইজি নয়, কোষ পর্দা ভেদ করার থেকে পেপটাইডোগ্লাইকানের লেয়ার ভেদ করা কঠিন। কি বললাম? পেপটাইডোগ্লাইকান লেয়ার ভেদ করা কঠিন কোষ পর্দা ভেদ করার থেকে, ঠিক আছে? কারণ কোষ পর্দার মধ্যে কি থাকে, পোরিন থাকে বা অ্যাকুয়া পোরিন থাকে, মানে এই যে ছিদ্র, এখান দিয়ে কোনো কিছু ভিতরে প্রবেশ করে যেতে পারে। আর মানে পেপটাইডোগ্লাইকানের লেয়ারটাও খুব পাতলা এদের মধ্যে, তাই তো? আচ্ছা, আরেকটা জিনিস দেখবে, এদের লাইপোপলিস্যাকারাইড বা যেটাকে আমরা একটু আগেই বললাম গ্লাইকোক্যালিক্স দেখতে পাওয়া যায়, এই লাইপোপলিস্যাকারাইড গুলো এক এক প্রকার গ্লাইকোক্যালিক্স, ঠিক আছে? এদের মধ্যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ায় তোমরা গ্লাইকোক্যালিক্স দেখতে পাবে, ঠিক আছে? যেগুলো দেখতে পাচ্ছ। আর কি, আর হচ্ছে তেমন কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট নয় যেটা তোমায় জানতে লাগবে। এবার এইটুকুনি বললাম কেন, কারণ তোমাদের পার্থক্য পড়তে হয়, পার্থক্য, ঠিক আছে? এই পার্থক্য থেকে কোয়েশ্চেন আসে, ছোট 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 কোয়েশ্চেন দেবে, বলবে এদের মধ্যে কোনটি সত্য লেখো বা এদের মধ্যে কোনটি সত্য নয় লেখো, এই টাইপের কোয়েশ্চেন যেগুলো আসে না, ওর জন্য কিছু ইনফরমেশন পড়তে হয়, সেটাই। ওকে, ক্লিয়ার? ক্লিয়ার? হ্যাঁ, ডেটা সেভার মোড আছে তো, ওটা অন করে পড়ো না। ডেটা সেভার মোডে কি হবে, ডেটা সেভার মোডে তুমি দিলে যখন তোমার ডেটা আছে, হাই ডেটা আছে, তখন আগের থেকে ও কি করবে, একটু স্পিড দিয়ে মানে ডাউনলোড করে রাখবে, আর হচ্ছে তোমার যেটা করবে হচ্ছে যখন ফ্লাকচুয়েট করবে তোমার নেট, তখন আপনিই রেজলিউশন কমে যাবে, রেজলিউশন বেড়ে যাবে, সেই অনুযায়ী, ঠিক আছে? তো বুদ্ধিমানের কাজ হচ্ছে ডেটা সেভার মোড অন করে নাও। ওকে স্যার, এটার বেঙ্গলি নেই, বেঙ্গলি আমি হাতে লিখবো, তাই জন্য বোঝাবার জন্য হাতে লিখবো, তাই জন্য এটা এখন লিখতে হবে না, আগে আমি বলে নিই কয়েকটা জিনিস, এটা হাতে লিখতে হবে তাই জন্য। ওকে চলো, বেঙ্গলি সবই আসবে বেঙ্গলি, ওটা হাতে লিখতে হবে তাই জন্য আমি বোঝাবার জন্য হাতে লিখে দেবো বেঙ্গলিতে। এবার দেখো গ্রাম স্টেনিং বাই ক্রিস্টাল ভায়োলেট, দেখো গ্রাম স্টেনিং বাই ক্রিস্টাল ভায়োলেট আসলে কি, এই যে ব্যাকটেরিয়া তুমি চিনবে কি করে কোনটা নেগেটিভ, গ্রাম নেগেটিভ, কোনটা গ্রাম পজিটিভ, মাথায় রাখবে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া চেনার জন্য নয়, খালি আরো টেস্ট করার জন্য করা হয়। প্রথমে ক্রিস্টাল ভায়োলেট দিয়ে সেটাকে কালার করতে হয়, মানে একটা কাচের স্লাইড নেওয়া হয়, যারা যারা বায়োলজি ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই রিলেট করতে পারবে, কাচের স্লাইড নেওয়া হয়, তার মধ্যে এই ব্যাকটেরিয়ার মানে ড্রপ নেওয়া হয়, তারপরে সেটাকে কি করা হয়, এই ক্রিস্টাল ভায়োলেট দিয়ে কালার করা হয়, প্যালেটের মধ্যে কালার করা হয়, কালার করার পর সেটাকে স্লাইডের মধ্যে নিয়ে তারপরে সেটাকে হালকা একটু গরম করা হয়, মানে জাস্ট আগুনের উপর দিয়ে একবার চালিয়ে নেওয়া, সিল করে দিয়ে আগুনের উপর দিয়ে একবার চালিয়ে নেওয়া। ওকে, জাস্ট চালিয়ে নিলে তারপরে কি করলে জল দিয়ে ধুয়ে দিতে হয়, সিল মানে কি, সিল করা না, মানে সিল বললাম ভুল, যাই হোক আগুনের উপর দিয়ে কালারটাও ধরে নিল
এবার কি করতে হয়, অ্যালকোহল দিয়ে ধুয়ে দিতে হয়, তাই না? অ্যালকোহল দিয়ে বা জল দিয়ে ওটাকে ধুয়ে নিতে হয়। এবার যেই মুহূর্তে ধোয়া হয়, যদি তার কালার, ক্রিস্টাল ভায়োলেটের কালার কিরকম, ভায়োলেট বা পার্পেল কালারের হয়, পার্পেল কালারে হয়ে থাকে, পার্পল বা ভায়োলেট। যদি সেম কালার বা হালকা একটুখানি কমেছে, যদি ওই পার্পেল কালারের টাইপেরই হয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। আর যদি কালার যদি কমে গিয়ে রেডিশ টাইপের হয়ে যায়, তাহলে হচ্ছে সেটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। কি বললাম? যদি কালার পার্পেল টাইপেরই রয়ে যায়, তাহলে সেটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। যদি কালার কমে যায়, তাহলে হচ্ছে কি, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। কেন কালার কমে গেল বা বেড়ে গেল? মাথায় রাখবে, যখনই ক্রিস্টাল ভায়োলেট কালার দিয়ে রং করা হয়েছে, ঠিক আছে, ক্রিস্টাল ভায়োলেট দিয়ে রং করা হলে এই ক্রিস্টাল ভায়োলেট পেপটাইড ও গ্লাইকান লেয়ারের ভিতরে ঢুকে যায়। এখানেও 4টে লেয়ার ভেদ করে ভিতরে ঢুকে যাবে। কিন্তু যখন জল বা অ্যালকোহল দিয়ে ধোয়া হবে, এই জল বা অ্যালকোহল এই পেপটাইড ও গ্লাইকান লেয়ারকে ভেদ করতে পারে না, কিন্তু এটা পাতলা বলে ভেদ করে যায় এবং ধুয়ে নিয়ে বাইরে চলে আসে কালার। তাই জন্য যেহেতু এর পেপটাইড ও গ্লাইকান লেয়ার কম, তাই জন্য এটা কি হয়, কালার হালকা হয়ে যায়। কি হয়ে যায়? কালার হালকা হয়ে যায়, তাই জন্য রেডিশ কালার হয়ে যায়, তাই তো? কিন্তু এটা পার্পেল কালারই থাকে, কারণ এটার ভিতরে জল বা অ্যালকোহলটা ঢুকতে পারে না, যেই কালার ঢুকেছিল ওটাই থেকে যায়। বুঝতে পারলে? ক্লিয়ার? ক্লিয়ার সবার? এটা হচ্ছে একটা পার্থক্যের একটা পয়েন্ট, যেটা এখানে লেখা আছে, দেখতে পাবে। রিটেন ক্রিস্টাল ভায়োলেট আয়োডিন, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া কি করে, ক্রিস্টাল ভায়োলেট ধরে রাখে, ক্রিস্টাল ভায়োলেট ধরে রাখে, যেটা বললাম আমি বাংলায় লিখে দেবো, তাই জন্য তলায় ফাঁকা রেখেছি, ভায়োলেট ধরে রাখে। ঠিক আছে? আর এইটার ক্ষেত্রে কি হয়, ক্রিস্টাল ভায়োলেট ধরে রাখতে পারে না, বা এখানে আরেকটা কালার ইউজ করা যায় স্যাফরানিন, এরা স্যাফরানিন ধরে রাখতে পারে। তো ক্রিস্টাল ভায়োলেট পারে না, এইটা কি হয়, পারে না। ঠিক আছে, এইটা পারে না, কিন্তু কি ধরে রাখতে পারে, মাথায় রাখবে, স্যাফরানিন ধরে রাখতে পারে। তো এক্সট্রা পয়েন্ট এটা জেনে রাখো, পরীক্ষা যদি আসে, স্যাফরানিন ধরে রাখতে পারে, স্যাফরানিন দিলে এটা কালার ধরে রাখবে। ওকে, আচ্ছা। তাই জন্য এটার রং কি হয়, যেহেতু ধরে রাখে তাই জন্য ব্লু বা পার্পেল কালারের হয়ে থাকে, যেহেতু এটা ধরে রাখতে পারে না তাই জন্য পিঙ্ক বা রেড কালার হয়ে থাকে। তাই তো? ক্লিয়ার হয়েছে? চল, তারপর উপরে পয়েন্টগুলো দেখো। এবার আসছি প্রথম পয়েন্টের দিকে, সিম্পল সেল ওয়াল। এদের কি দেখতে পাচ্ছ, সেল ওয়াল সিম্পল টাইপের হয়। ওকে, সেল ওয়াল কি হয়, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার সিম্পল টাইপের। এদের মোর কমপ্লেক্স কেন, গ্রাম নেগেটিভের দেখো একটা দুটো এরকম দুটো লেয়ার থাকে। তো এদের ক্ষেত্রে সেল ওয়াল হচ্ছে কি, সাধারণ কোষ প্রাচীর। এদের ক্ষেত্রে যৌগিক কোষ প্রাচীর লিখবে, মানে একের অধিক থাকে, তাই জন্য যৌগিক কোষ প্রাচীর। এদের একটু টিপিক্যাল গঠন হয় সেল ওয়ালে। নেগেটিভ ব্যাকটেরিয়া দেখো দুখানা থাকে। ওকে, এদের পেপটাইড ও গ্লাইকান, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া পেপটাইড ও গ্লাইকান লেয়ার কি, 1 2 3 4, তার মানে মোটা, তাহলে কি, মোটা পেপটাইডোগ্লাইকান স্তর, টাইডোগ্লাইকান স্তর। এদের কি, পাতলা পেপটাইডোগ্লাইকান স্তর, পেপটাইডোগ্লাইকান স্তর। ওকে, আরেকটা কি, এদের লাইপোপলিস্যাকারাইড সেল ওয়ালে থাকে না, গ্রাম পজিটিভের থাকে না, এদের ক্ষেত্রে থাকে। তাহলে কি, লাইপোপলিস্যাকারাইড
স্যাকারাইড স্তর নেই, এদের কি লাইপো পলিস্যাকারাইড স্তর আছে। ক্লিয়ার হয়েছে? এই হচ্ছে তোমার পার্থক্য। এর পয়েন্টের মধ্যে থেকে তোমাকে পরীক্ষায় যেভাবে কোয়েশ্চেনটা দিতে পারে, হ্যাঁ এই স্লাইড গুলো থাকবে পিডিএফ এ, সব লেখা আমার হাতে লেখা যেরকম আছে সেরকম থাকবে। ওকে ক্লিয়ার? চল ওকে ক্লিয়ার। হ্যাঁ যেটা বলছিলাম যে এইগুলো থেকে তোমাদের যে কোয়েশ্চেন টাইপের দিতে পারে, যে চারটে পয়েন্ট দিয়ে বললো এদের মধ্যে কোনটি ভুল সেটি লেখো, বা এদের মধ্যে দিয়ে বলবে কোনটি ঠিক সেটি লেখো, তো তখন তোমাকে বুঝে সেটার অ্যান্সার করতে হবে। ঠিক আছে ক্লিয়ার? চল এইবার এইবার দেখবো আমরা সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম জিনিসটা কি? সবার ছোটবেলা থেকে একটা কনফিউশন আছে, সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজমের মধ্যে তফাৎ। খুব সহজ, সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজমের মধ্যে তফাৎ বোঝার চেষ্টা করবে। কোষের মধ্যে নিউক্লিয়াস বাদে বাদ বাকি যে স্থানটা আছে কোষ পর্দার ভিতরে, মানে কোষ পর্দা, এটা এই কোষ পর্দার থেকে নিউক্লিয়াসের পর্দা যতখানি যা যা আছে টোটালটা হচ্ছে সাইটোপ্লাজম। এই টোটাল যতটায় যা যা আছে সব হচ্ছে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস বাদে। আর নিউক্লিয়াস শুদ্ধ একেবারে এখান থেকে শুরু করে নিউক্লিয়াস অবধি যা যা আছে, নিউক্লিয় পর্দা থেকে শুরু করে নিউক্লিয়াস অবধি যা যা আছে সব হচ্ছে প্রোটোপ্লাজম। মানে কোষের ভিতরে যা যা আছে পুরোটাই হচ্ছে প্রোটোপ্লাজম। কি বললাম? কোষের ভিতরে যা যা আছে পুরোটাই হচ্ছে প্রোটোপ্লাজম। তার মানে আমি এটা এখানে লিখতে পারি একটা কথা, protoplasm equals to cytoplasm plus nucleus। লিখতে পারি তো, হ্যাঁ কি না? লিখতে পারি? ওকে চল এরপরে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই সাইটোপ্লাজম কি আবিষ্কার করেন সবার ফার্স্টে আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে রুডলফ কলিকার। ঠিক আছে, রুডলফ কলিকার এটি আবিষ্কার করেন। ওকে এবার আসছি ওয়ার্ক, কার্য। কার্য কার্য কি? দেখো সাইটোপ্লাজম ইজ রেসপন্সিবল ফর গিভিং শেপ টু দ্য সেল, ইট হেল্পস ফিল দ্য সেল অ্যান্ড কিপস দ্য অর্গানেলস ইন দেয়ার প্লেস। মানে সাইটোপ্লাজম কোষকে আকার দিয়ে থাকে। কোষের ভিতরে যদি এই লিকুইড পার্টটা না থাকে তাহলে কোষ কি হবে? নির্দিষ্ট আকার পাবে না। এর জন্য সাইটোপ্লাজম দায়ী কোষের আকার পাওয়ার জন্য। এবং এই কোষের ভিতরে যে অঙ্গাণুগুলো আছে সেটা যে ভেসে ভেসে বেড়ায়, সেটার জন্য কে সাহায্য করে ভেসে ভেসে বেড়াতে? সেটা হচ্ছে এই সাইটোপ্লাজম। মানে এক কথায় ধাত্র হিসাবে কাজ করে। এখানে দেখতে পাচ্ছ ধাত্র, ম্যাট্রিক্স, মানে সবকিছুকে ধরে রাখতে সাহায্য করে। এক নাম্বার পয়েন্ট, এটাই মেন পয়েন্ট। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে যত রকমের হরমোন আছে, হ্যাঁ যত রকমের খাদ্য বস্তু আছে, যত রকমের মিনারেলস আছে, খালি হরমোনস কেন, ফুড, মিনারেলস, ওয়াটার, ঠিক আছে, এগুলো সব, ঠিক আছে, এগুলো সব হচ্ছে কি তোমার সাইটোপ্লাজম হিসাবে কাজ করে থাকে। ঠিক আছে ক্লিয়ার? ঠিক আছে, সাইটোপ্লাজম এই কাজগুলো করে থাকে, সাইটোপ্লাজম হিসাবে বলছি, সাইটোপ্লাজম এই কাজগুলো করে থাকে। ওকে ক্লিয়ার? এগুলো হচ্ছে মেইন কাজ সাইটোপ্লাজমের। সাইটোপ্লাজমের থেকে তোমাকে এটা জানতে হবে সাইটোপ্লাজম কোনটা, প্রোটোপ্লাজম কোনটা। ওকে এইবার এই যে সাইটোপ্লাজমের আবার দুটো ভাগ হয়, এখান থেকে কোয়েশ্চেন আসে, দুটো কোয়েশ্চেনই হতে পারে এখান দিয়ে, আর কোনো কোয়েশ্চেন হয় না। দুটো ভাগ হয়, এটা বলে এন্ড করবো আজকের ক্লাস। সাইটোপ্লাজম দু প্রকার, একটা হচ্ছে এক্টোপ্লাজম, একটা হচ্ছে এন্ডোপ্লাজম। কি বললাম? একটা এক্টোপ্লাজম, একটা হচ্ছে এন্ডোপ্লাজম।
আমি কালার চেঞ্জ করে নিচ্ছি পেনের, ভালো করে এখানে যদি আমি মার্ক করি তোমরা দেখতে পাবে দেখো বাইরের দিকে একটু ঘনত্ব বেশি কিছু এরকম দেখা যাচ্ছে, তাই তো? যাই হোক, এরকম টাইপের যেগুলো এই কোণার দিক দিয়ে, হ্যাঁ, মোটামুটি আন্দাজ করতে পারছো, অত আর ধরে ধরে আঁকলাম না। যাই হোক, এই টোটালটা, এইটা হচ্ছে কি এন্ডোপ্লাজম, যেটা হচ্ছে এটা এটা এন্ডোপ্লাজম না, এন্ডোপ্লাজম হচ্ছে আরো ভিতরে, ঠিক আছে? এই ভিতরের দিকে যেটা আছে সেটা হচ্ছে এন্ডোপ্লাজম, এই মাঝখানের দিকে যেটা আছে এন্ডোপ্লাজম, এবং পাশ এই কোণার দিকে যেগুলো আছে বাইরের দিকে, বাইরের দিকের যে অংশটা, এই দাগের বাইরের দিকে যে অংশটা, এটা হচ্ছে এক্টোপ্লাজম। এন্ডোপ্লাজম হচ্ছে ভিতরের যে মানে সাইটোপ্লাজম গুলো, তাকে বলা হয় এন্ডোপ্লাজম, ধারের দিকের সাইটোপ্লাজমকে বলা হয় এক্টোপ্লাজম। এবার এই এন্ডোপ্লাজম আর এক্টোপ্লাজমের কাজ কি, ঠিক আছে? এক্টোপ্লাজম আর এন্ডোপ্লাজমের কাজ কি এখানে তোমাদের লিখে দিচ্ছি। এন্ডোপ্লাজম কি করে? কোষ অঙ্গাণু ধারণ করে রাখে। কি করে? কোষ অঙ্গাণু, কোষ অঙ্গাণু ধারণ করে রাখে। ঠিক আছে? আর এক্টোপ্লাজম কি করে? কোষ অঙ্গাণু ধারণ করে রাখে। এক্টোপ্লাজম কি করে? এক্টোপ্লাজম হচ্ছে যেটা দিয়ে কোয়েশ্চেন দেয়, সেই পয়েন্টটা মেনলি বলছি। অ্যামিবা, অ্যামিবাদের দেখবে ক্ষণপথ তৈরি হয়, ইংলিশে কি বলা হয়? সিউডোপোড, ক্ষণপথ, ঠিক আছে? ক্ষণপথ তৈরি হয়, এই ক্ষণপথ তৈরি করতে সাহায্য করে কে? এই এক্টোপ্লাজম। অ্যামিবার ক্ষণপথ তৈরিতে সহায়তা করে, এটা দিয়ে কোয়েশ্চেন দেয়, তাই জন্য আমি এখানে লিখলাম অ্যামিবার ক্ষণপথ তৈরিতে সহায়তা করে। ক্লিয়ার? ওকে, এইটুকুনি তোমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে? এবার তোমাদের গ্রুপ যেটা বানাতে দিয়েছে কাকে, সে বানিয়ে নিলে আমাকে একবার ইনফর্ম করে দিও, আমাকেও গ্রুপে অ্যাড করে দিও, আমি তোমাদের নোটস ওখানে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? চলো, টাটা, গুড বাই। ধারণ করে রাখে মানে ধরে রাখে, ধরে রাখে, ঠিক আছে? স্যার বানানো, আপনার নাম্বার দিন, আমার নাম্বার এই যে, দেখো দিয়ে দিলাম। ওকে, চলো, টাটা, গুড।